আরে ও মালিক, আমি তো পেকে গেছি, এবার কেটে খেয়ে নাও, না হলে কিন্তু পচে যাবো। আই, আস্তে আস্তে কাটো মালিক, প্রচুর ব্যথা লাগছে তো। মালিক তুমি দেখেছো আমি কত সুন্দর পেকে গেছি, এবার তোমার পেটের মধ্যে আমাকে ঢুকিয়ে দাও। এই সালার মালিক, তুমি আমায় খাবে না তো ঠিক আছে, কিন্তু এভাবে ফেললে কেন? আরে ও মালিক, এইসব কি ছাইছাতা আমার মধ্যে দিচ্ছ বলো দেখিনি, তুমি কি করতে চাও একটু খুলে বলো আমাকে। আই মালিক, বুঝেছি তুমি আমার মধ্যে চা বানাচ্ছ। আরে ও বন্ধুরা, তোমরা দেখেছো তো আমাদের মালিক কি সুন্দর ট্যালেন্টেড লোক, আমাদের মালিকের জন্য একটু লাইক করে দাও তোমরা।